हाय एवरीवन, मैक मल्हार इज बैक। सो हम लोग अभी जा रहे हैं दसानी स्टूडियो कोलकाता में। एक बहुत ही अच्छे से गाने का रिकॉर्डिंग हो रहा है जो हमने बनाया है। इट्स अ बंगाली सॉन्ग, इट विल बी सून रिलीज, मे बी नेक्स्ट मंथ। वी वॉन्ट टेक द हीरोइंस नेम बिकॉज बहुत ही फेमस हीरोइन है जो ये काम कर रही है हमारे गाने के ऊपर, जिनका कोरियोग्राफी और म्यूजिक वीडियो आएगी, एंड शी विल लॉन्च हरसेल्फ एज अ सिंगर एज वेल। सो इट्स अ सरप्राइज थिंग, सो वी वॉन्ट रिवील दैट। होपफुली नेक्स्ट मंथ आप लोगों को बहुत मजा आएगा ये गाना सुन के। ओके, सो वी आर हेडिंग टुवर्ड्स दशानी स्टूडियोज। बहुत ही बढ़िया एक शूटिंग देखने जा रहे हैं जिनका म्यूजिक, एक म्यूजिक वीडियो है जिनका म्यूजिक हमने दिया है, एंड ज़्यादा रिवील नहीं कर सकते क्योंकि काफ़ी स्पेशल प्रोजेक्ट है, आपको कुछ ही दिनों में पता चल जाएगा। जानने के लिए मैक मल्हार के यूट्यूब चैनल पे सब्सक्राइब कीजिए, वहाँ पे आपको सब अपडेट्स मिलेंगे। और शूटिंग कर रही है कोलकाता की वन ऑफ द बिगेस्ट सेंसेशनल हीरोइन, बहुत ही बढ़िया हीरोइन है और कोलकाता में राज कर चुकी है, एंड शी इज लॉन्चिंग हरसेल्फ एज अ सिंगर, सो दैट्स द सरप्राइज। इससे ज़्यादा हम रिवील नहीं कर सकते, तो बहुत ही जल्दी मिलते हैं आप लोग। सो हम आ गए दसानी स्टूडियो, वी आर एंटरिंग। सिक्स फ्लोर में जाना है। सो हियर वी एंटर दसानी स्टूडियो। सिक्स फ्लोर। ओके, सो हियर वी हैव रीच्ड द स्टूडियो बट वी कैन नॉट शो यू व्हाट इज हैपनिंग इनसाइड। बहुत जल्दी आप लोग को दिखाएंगे। तो साइनिंग ऑफ दो दीवाने शहर में। तो हम आ गए हैं स्टूडियो के अंदर और यहाँ शूटिंग हो रही है। वी आर सो एक्साइटेड फॉर दिस बिकॉज ये हमारा ही कंपोजिशन किया हुआ गाना है और अरेंजमेंट किया है हमने और नीराजुन शाह ने साथ मिलके। तो ये एकदम नया कुछ करने का ट्राई किया है हमने और पूरे टीम ने जैसे सोचा था कि ये गाना जैसा होना चाहिए इसका आउटकम, मुझे लगता है वैसा ही होगा। बट फाइनली लोगों को कैसा लगेगा ये तो पता नहीं, लेकिन वो तो टाइम आने पर मालूम पड़ जाएगा। सो चलिए अब आपको दिखाएंगे म्यूजिक लॉन्च के कुछ वीडियोस और मीडिया कवरेज के कुछ वीडियोस। और हाँ, आपको अगर अच्छा लगे तो इसमें रील ज़रूर बनाइए और इसको शेयर कीजिए। हम चाहते हैं कि इंडिपेंडेंट वर्क को बहुत ज़्यादा सपोर्ट मिले पब्लिक से, ताकि हम लोग आगे और काम कर सके और अच्छा काम कर सके। কখনো স্টাইলিশ ফিল পরে ইনস্টা রিল করে ফেসবুক স্টোরি দিয়ে করি না কিছু আমি আলোতে বাংলারি লোকেতে মার কাটারি ওয়েস্টার্ন ঠুমকাতে হতে পারকে হালকা মাস্কারা একটু আশকারা হালকা মাস্কারা একটু আশকারা ওই দেখি তো মজা কথা সবাই মানে ধরা যেতে পারে ওরা পারফেকশন নিয়ে এতটাই খেটেছে গানটার পেছনে। মানে অনেক মনোবিদিক সো ইনটু ইট, মানে গানটা যখন তৈরি হচ্ছে মনোবিদিক ভাবছে আমার স্কেলটা যাবে, তো আর মনোবিদিক একটু প্র্যাকটিস করলেই হয়ে যাবে। মনোবিদিক এক সপ্তাহ প্র্যাকটিস করে এই আমার যাচ্ছে এখন গলাটা, মানে দিস এক্সাইটমেন্ট। সৈকত বলছে আমার না এই জায়গাটা এরকম লাগবে, আমার ট্র্যাকটা কিন্তু শুনতে অন্যরকমই ছিল, এন্ড বি আমরা একসাথে বসলাম, তারপর আমরা ট্র্যাকটা সম্পূর্ণ একটা অন্য রূপ দিলাম, এন্ড সেটা বলতে পারি যে কম্পোজিশনটা হয়তো আমাদের আমাদের দুজনের নয়, এটা সৈকত দা মনোবিদিরও কম্পোজিশন, ইকুয়ালি সমরাজ। মানে আমরা এতটাই ইনভলভ ছিলাম কাজটা আমাদের। তুই কিছু বল, কিছু তো বলার নেই। ফার্স্ট অফ অল থ্যাংক ইউ মনোমিদিকে, সৈকত দাকে ফর গিভিং আস দ্য অপরচুনিটি, অ্যান্ড উই রিয়েলি ফেল্ট, আমরা এটা একবারও একটা সেকেন্ডও এটা মনে হয়নি যে উই আর ওয়ার্কিং উইথ সাচ আ বিগ স্টার, বিকজ শি ইজ দ্য ডিভা অফ আওয়ার টলিউড বেঙ্গল ইন্ডাস্ট্রি, অ্যান্ড শি ডিডন্ট মেক আস ফিল এনিওয়্যার দ্যাট শি ইজ আ স্টার। এত সুন্দরভাবে আমাদেরকে, মানে এত ভালো ব্যবহার, আমি এটাই বলবো যে মনোমিদি অবভিয়াসলি শি ইজ আ ডিভা, শি ইজ অ্যান অ্যাক্ট্রেস ইন আওয়ার
place, but she's a very good human being and Shoikot as well. So thank you and hoping for such more collaborations. I really hope that Kolkata scene is like a video of the video. I'm shooting a gachi, I'm looking at shorts, I really haven't seen. So you all will love it. Please share it as much as possible, everybody. Please, as much as possible. We want this to reach people. I Kolkata is like a job, you can go to Kolkata. Definitely. Shoikot is like a job, you can go to Kolkata. Perfection. It's a bhava. Implement করেছি মনামিদি আর শৈকতা কেম অফ উইথ আইডিয়া বললো যে আমরা হিপ হপ জনরার উপরে কিছু করতে চাই আর হিপ হপ জনরার উপরে বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ হয়নি সিগনিফিক্যান্ট ওয়েতে হয়নি সো বললো যে আমাদের একটা এমন গান চাই যেটা স্টাইলিশও হবে যেটার মধ্যে একটা এথনিক ভাবও থাকবে আমাদের এই বাঙালিয়ানাটাও থাকবে সো সেখান থেকে আমরা আস্তে আস্তে ভাবতে শুরু করলাম যে সুরটা কীরকমভাবে স্টাইলিশ রেখে লিরিক্সটাকে একটা এথনিক ফিল দিয়ে কাজটা করা যায় So then we contacted Shomraj for the lyrics and he came up with that line ke naam ta mona ami monei theke jabo poran mondo go shohag rekhe jabo but apni jodi tune ta shonen apnara seta hocche like naam ta mona ami monei theke it's like very westernized so they wanted that but with the lyrics a bit indian flavor so we blended that seta ora cheyechilo so amra asha korchi seta deliver korte perechi tumra onek din pore ei jage ni lockdown er shomoy theke tumra eta niye janlo खुबी इंटरेस्टिंग एक जार्नी छिल कारण जे এই গানটাতে আমাদের স্পেসিফিক্যালি গানটা শুনলেই বুঝতে পারেন মনামিদিকে ডেসক্রাইব করা গানটা বলতে মনামিদির পুরো জার্নিটাকে ডেসক্রাইব করা এখন তো ভিডিওটাও বেরিয়ে গেছে দর্শক দেখলে বুঝতে পারবেন হাউ মনামি ঘোষ কেম টু দ্য আরবান মানটা দ্য সিটি অ্যান্ড হাউ শি রুল দ্য ইন্ডাস্ট্রি পুরো জার্নিটাকে ডেসক্রাইব করেন মনামিদি রাইট নাও কোথায় স্ট্যান্ড করছে এই বিষয়টা প্রত্যেকটা কথার ভাজে ওই কথাগুলো বারবার ধরানো আছে প্রত্যেকটা লিরিক্সের কথা সত্যি অ্যাকচুয়ালি মানে মনামিদি আমাদের বলেছিল লিরিক্সটা আমার এমনই চাই যেটা আমাকে ডেসক্রাইব করে সো কখনো স্টাইলিশ পরে ইনস্টা রিড করে অ্যান্ড অল দিস থিংস দ্যাট আর মেনশন ইন দ্য লিরিক্স সেটা মনামি ঘোষ রিয়েল লাইফ নিজের আছে তো এই বিষয়টা আমরা প্রথমে লিরিক্স ডান করি আমরা উল্টো ভাবে গেছি আজকে টিউন আগে যাইনি আমরা আজকে প্রথমে কথাগুলো এক জায়গায় করেছি মনামিদি সৈকতটা কোঅপারেট করে আমাদের কিছু কিওয়ার্ডস দিয়েছে বলছে এগুলোকে যদি কীভাবে ঢোকানো যায় ভিটামিন এম এই কথাটা যেভাবে আমরা প্রচুর ভেবেছি যে এই কথাটাই কীভাবে ঢোকানো যায় তো আমি মাঝখানে একটা ছোট্ট আমার একটা এক লাইনের ভোকাল আছে কিপ সাইড ইউ ওয়ার ইজ মাই ফ্রেন্ড অল ইউ নিড ইজ আ ডোজ অফ ভিটামিন আর ভিটামিন ইন কেম ফ্রম মনামিন দিস মাইন্ড মনামিন দিস মাইন্ড মানে বলতে চাইছিল আমার নামে একটা ভিটামিন হবে মানে ভিটামিন মনামিন এন্ড সেখান থেকে এলো যে আমরা যেরকম মনামিদিকে স্ক্রিনে দেখে অস্ট্রাক হয়ে যায় আমরা প্রচণ্ড ভালো লাগে ভিটামিন ইজ লাইক মনামিদি স্ক্রিনে এসলো সবার মন আর আপনারা নিশ্চয়ই মিউজিক ভিডিওটা দেখবেন সেটা হলো মনামি ঘোষ ছ মাস আগেও বা এক বছর আগেও যে বডিটা ছিল মনামি ঘোষের ভীষণ ভালো লাগছে ইনফ্যাক্ট এই গানটা মিউজিক ভিডিওটা তো আমরা বহুদিন ধরে দেখছি মানে রেডি হওয়ার পরে এডিট টেবিলে যখন কালার হচ্ছে সব সময় দেখেছি এবং ফাইনালি এখন দর্শকের কাছে চলে গেছে দর্শক দেখবে আমার ভীষণ ভালোও লাগছে ভীষণ ভয় এই জার্নিটা এমনই একটা জার্নি ছিল যেটা আমার সারা জীবন মনে থাকবে কারণ প্রোডাকশন হাউস অবভিয়াসলি একটা তৈরি হয়ে গেছে মিউজিক ভিডিও করতে গিয়ে এবং তার একটা প্রোডাকশন করতে গেলে যে কী কী করতে হয় মানে সেই পুরো এক্সপিরিয়েন্সটা আমার হয়েছে এর আগে আমি শুধু আমার পার্ট টু করতাম যে আমি পারফর্ম করব আমার এইটা কস্টিউম হবে আমার এটা চুল হবে এটা মেকআপ হবে ডান কিন্তু এখানে আমার সাথে যারা কাজ করেছে তাদের সবার দায়িত্ব সমস্ত কিছু মাথায় নিতে হয়েছে সো হ্যাঁ একটা হেকটিক খুব এক্সাইটিং এবং সারা জীবন মনে রাখার মতন একটা জার্নি ছিল কখনো স্টাইলিশ হেল পরে ইনস্টা হেল করে ফেসবুকে সরি দিয়ে করি না বসে আমি আলোতে ভঙ্গ নারি লুকেতে মার কাটারি ওয়েস্টার্ন ঝুমকাতে হতে পারো হালকা মাস্কারায় একটু আশকারায় হালকা মাস্কারায় একটু আশকারায় দেখি ভাবা চাকা খায় সবাই দেখি ভাবা চাকা খায় সবাই নাম টা মন নামে মনে হয়